তো বন্ধুরা, এটা হচ্ছে ট্রপিক্যাল জবা। নার্সারি থেকে পুনে জবা, ব্যাঙ্গালোর জবা বা হাইব্রিড জবা নামেও রাখা হয়। ফুলের চারপাশে হালকা হলুদ আর মাঝে বেগুনি কালারের আভা। মার্চ থেকে নভেম্বর অবধি এই গাছ টানা ফুল দেয়, তবে ঠিকঠাক রোদ আর খাবার পেলে সারা বছরই প্রায় ফুল ফোটে। এই গাছের জন্য কিন্তু ঝুরঝুরে মাটির প্রয়োজন। 40% বাগানের মাটি, 30% ভার্মিকম্পোস্ট, 20% বালি আর 10% শিংকুচি আর হাড়গুলোর প্রয়োজন। ফুল আনার জন্য মাসে একবার কলার খোসা ভেজানো জল 0050 মাসে একবার পাতায় স্প্রে করতে হবে। আর পটাশ 1 লিটার জলে 1 গ্রাম গুলে গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। 6 থেকে 8 ঘন্টা ফুল রোদ এই গাছের জন্য মাস্ট। কম রোদ হলে কিন্তু গাছে ফুল ফুটবে না। মিলিবাগ হচ্ছে এই গাছের সবথেকে বড় শত্রু, তাই মাসে একবার কীটনাশক পাতার পেছন দিকে পাতায় ভালো করে স্প্রে করে দিতে হবে। সারা বছর যেহেতু এই গাছ কম বেশি ফুল দিতেই থাকে, তাই কিন্তু এই গাছের খাবারের চাহিদাও একটু বেশি। এই গরমে আমি এই গাছের এখন পরিচর্যা করবো। তো প্রথমেই গাছের গোড়ায় যে আগাছাগুলো আছে সেগুলোকে ভালো করে তুলে নিয়ে তারপর গোড়ার মাটিটা ভালো করে খুঁচিয়ে দেবো। তারপর দিয়ে দেবো 1 মুঠো মিক্স খাবার, যার মধ্যে শিংকুচি, হাড়গুঁড়ো, নিমখোল, জিয়ার দানা সবকিছুই মেশানো রয়েছে। আর দিয়ে দেবো 1 মুঠো ভার্মিকম্পোস্ট। তারপর ভরপুর মাত্রায় জল দিয়ে ফুল সানলাইটে রেখে দেবো।